গ্রামে গ্রামে সেই বার্তা রটি গেল ক্রমে, মৈত্র মহাশয়ে যাবে সাগর সঙ্গমে, তীর্থ স্নান লাগি। সঙ্গী দল গেল জুটি, কত বাল বৃদ্ধ নরনারী, নৌকা দুটি প্রস্তুত হইল ঘাটে। পুণ্য লোভাতুর মোক্ষদা কহিল আসি, হে দাদা ঠাকুর, আমি তব হব সাথী। বিধবা যুবতী দুখানি করুণ আঁখি মানে না যুকতি, কেবল মিনতি করে। অনুরোধ তার এড়ানো কঠিন বড়। স্থানে কোথায় আর, মৈত্র কহিলেন তারে, পাহি ধরি তব। বিধবা কহিল কাঁদি, স্থান করিলব কোনো মতে এক ধারে। ভিজে গেল মন, তবু দ্বিধা ভরে তারে শুধালো ব্রাহ্মণ, নাবালক ছেলেটির কি করিবে তবে? উত্তর করিল নারী, রাখাল সে রবে আপন মাসির কাছে। তার জন্ম পরে বহুদিন ভুগেছিল সুতিকার জ্বরে, বাঁচিব ছিল না আশা। অন্নদা তখন আপন শিশুর সাথে দিয়ে তার স্তন মানুষ করেছে যত্নে। সে হতে ছেলে মাসির আদরে আছে মার কোল ফেলে। দুরন্ত মানে না কারে, করিলে শাসন মাসি আসি অশ্রু জলে ভরিয়া নয়ন, কোলে তারে টেনে লয়। সে থাকিবে সুখে, মার চেয়ে আপনার মাসি মার বুকে। সম্মত হইল বিপ্র, মোক্ষদা সত্তর প্রস্তুত হইল বাঁধি জিনিসপত্র। প্রণমিয়া গুরুজনে সখী দল বলে, ভাসাইয়া বিদায়ের শোকে অশ্রু জলে। ঘাটে আসি দেখে সেথা আগে ভাগে ছুটি, রাখাল বসিয়া আছে তরি পরে উঠি। নিশ্চিন্ত নীরবে, তুই হেথা কেন ওরে? মা শুধায়। সে কহিল, যাইব সাগরে। যাইবি সাগরে? আরে ওরে দস্যু ছেলে, নেমে আয়। পুনরায় দৃঢ় চক্ষু মেলে সে কহিল দুটি কথা, যাইব সাগরে। যত তার বাহু ধরি টানাটানি করে, রহিল সে তরুণী আকুরি। অবশেষে ব্রাহ্মণ করুণ স্নেহে কহিলেন হেসে, থাক থাক সঙ্গে যাক। মা রাগিয়া বলে, চল তরি দিয়ে আসি সাগরের জল। যেমন সে কথা গেল আপনার কানে, অমনি মায়ের বক্ষ অনুতাপ বানে বিধিয়া কাঁদিয়া ওঠে, মুদিয়া নয়ন। নারায়ণ নারায়ণ করিল স্মরণ। পুত্রে নিল কোলে তুলে, তার সর্বদেহে করুণ কল্যাণ হস্ত বুলাইল স্নেহে। মৈত্র তারে ডাকি ধীরে চুপি চুপি কয়, ছি ছি ছি, এমন কথা বলিবার নয়। রাখালে যাইবে সাথে স্থির হলো কথা, অন্নদা লোকের মুখে শুনি সে বারতা। ছুটে আসি বলে, বাছা কোথা যাবি ওরে? রাখাল কহিল হাসি, চলিনু সাগরে, আবার ফিরিব মাসি। পাগলের প্রায় অন্নদা কহিল ডাকে, ঠাকুর মশাই বড় যে দুরন্ত ছেলে রাখাল আমার, কে তারে সামালিবে? জন্ম হতে তার মাসি ছেড়ে বেশিক্ষণ থাকিনি কোথাও, কোথায় রে নিয়ে যাবে? ফিরে দিয়ে যাও। রাখাল কহিল, মাসি যাইব সাগরে, আবার ফিরিব আমি। বিপ্র স্নেহ ভরে কহিলেন, যতক্ষণ আমি আছি ভাই, তোমার রাখাল লাগি কোনো ভয় নাই। এখন শীতের দিন, শান্ত নদী নদ, অনেক যাত্রীর মেলা, পথের বিপদ কিছু নাই। যাতায়াতে মাস দুই কাল, তোমারে ফিরাই দেব তোমার রাখাল।
শুভক্ষণে দুর্গাসরী নৌকা দিল ছাড়ি, দাঁড়াই রহিল ঘাটে যত কুল নারী অশ্রু চোখে। হেমন্তের প্রভাত শিশিরে ছল ছল করে গ্রাম চূর্ণী নদী তীরে, যাত্রীদল ফিরে আসে সাঙ্গ হলো মেলা, তরুণী তীরেতে বাঁধা অপরাহ্ন বেলা, জোয়ারের আসে কৌতূহল অবসান, কাঁদিতেছে রাখালের গৃহগত প্রাণ। মাসির কোলের লাগি জল শুধু জল, দেখে দেখে চিত্ত তার হয়েছে বিকল। মসৃণ চিক্কণ কৃষ্ণ কুটিল নিষ্ঠুর, লোলুপ লেলিহ জিহ্ব সর্প সমক্রূর। খল জল ছল ভরা তুলি লক্ষ ফনা, ফুসিছে গর্জেছে নিত্য করিছে কামনা। মৃত্তিকার শিশুদের লালায়িত মুখ, হে মাটি হে স্নেহময়ী, ওই মৌন মুখ, ওই স্থির, ওই ধ্রুব, ওই পুরাতন। সর্ব উপদ্রব সোহা আনন্দ ভবন, শ্যামল কমলা যেথা যে কেহই থাকে, অদৃশ্য দুবাহু মেলে টানিছ তাহাকে। অহরহ ওই মুগ্ধে কি বিপুল টানে, দিগন্ত বিস্তৃত তব শান্ত বক্ষ পানে। চঞ্চল বালক আসি প্রতি ক্ষণে ক্ষণে, অধীর উৎসুক কণ্ঠে সুধাই ব্রাহ্মণে। ঠাকুর কখন আজি আসিবে জোয়ার? সহসা স্মিত জলে আবেগ সঞ্চার, দুই কুল চেতাইল আশার সংবাদে। ফিরিল তরীর মুখ মৃদু আর্তনাদে, কাছিতে পড়িল টান কল শব্দ গীতে। সিন্ধুর বিজয় রথ পশিল নদীতে, আসিল জোয়ার। মাঝি দেবতার শরী তরিত উত্তর মুখে খুলে দিল তরি। রাখাল সুধাই আসি ব্রাহ্মণের কাছে, দেশে পৌঁছিতে আর কতদিন আছে। সূর্য অস্ত না যাইতে ক্রোশ দুই ছেড়ে, উত্তর বায়ুর বেগ ক্রমে উঠে বেড়ে। রূপনারায়ণের মুখে পড়ি বালুচর, সংকীর্ণ নদীর পথে বাঁধিল সমর। জোয়ারের স্রোতে আর উত্তর সমীরে উত্তাল উদ্যান, তরুণী ভিড়াও তীরে। উচ্চ কণ্ঠে বারংবার কহে যাত্রীদল, কোথা তীর চারিদিকে ক্ষিপ্ত উন্মত্ত জল। আপনার রুদ্র নৃত্যে দেয় করতালি, লক্ষ লক্ষ হাতে আকাশের দেয় গালি। ফেলিল আক্রোশে একদিকে যায় দেখা, অতি দূর তীর প্রান্তে নীল বনরেখা। অন্যদিকে লুব্ধ ক্রুব্ধ হিংস্র বাড়ি রাশি, প্রশান্ত সূর্যাস্ত পানে। উঠিছে উচ্ছ্বাসী উদ্ধত বিদ্রোহ ভরে, নাহে মানে হান। ঘুরে টলমল তরি অশান্ত মাতাল মরুহ সম। তীব্র শীত পবনের শনে মিশিয়া ত্রাসের হিম নরনারীগণে কাঁপাইছে থরহরি। কেহ হতবাক, কেহ বা ক্রন্দন করে, ছাড়ি ঊর্ধ্ব ডাক ডাকে আত্মজনে। মৈত্র শুষ্ক পাংশু মুখে চক্ষু মুদি করে জল। জন্মের বুকে রাখাল লুকাই মুখ কাঁপিছে নীরবে। তখন বিপন্ন মাঝি ডাকি কহে সবে, বাবারই দিয়াছে ফাঁকি, তোমাদেরকে যা মেনেছি দেয় না, তাই এত ঢিল।
অসময়ে তুফান, শুনো এই বেলা, করহ মানত রক্ষা, করিও না খেলা, রুদ্ধ দেবতার শনি। যার যত ছিল অর্থ, বস্ত্র, যাহা কিছু জলে ফেলে দিল, না করি বিচার। তবু তখনই পলকে তরিতে উঠিল জল, দারুণ ঝলকে। মাঝি কহে পুনর্বার, দেবতার ধন কে যায় ফিরাইল, এই বেলা শোনো। ব্রাহ্মণ সহসা উঠি কহিলা তখনই, মোক্ষদ্বারে লক্ষ্য করি, এই সে রমণী, দেবতারে সপি দিয়া আপনার ছেলে চুরি করে নিয়ে যায়, দাও তারে ফেলে। এক বাক্যে গর্জে উঠি তরা সে নিষ্ঠুর যাত্রী সবে। কহে নারী, হে দাদা ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো। দুই দৃঢ় করে রাখালের প্রাণপণে বক্ষে চাপি ধরে। ভ্রৎসিয়া গর্জিয়া উঠি কহিলা ব্রাহ্মণ, আমি তোর রক্ষা কর্তা। রোষে নিশ্চেতন, মা হয়ে আপন পুত্র দিলি দেবতারে, শেষকালে আমি রক্ষা করিব তাহারে। শোধ দেব তাহার ঋণ, সত্য ভঙ্গ করে এতগুলো প্রাণী তুই ডুবাবি সাগরে। মোক্ষদা কহিল, অতি মূর্খ নারী আমি, কি বলেছি রোষবশে। ওগো অন্তর্যামী, সেই সত্যি হলো, সে যে মিথ্যা কত দূর তখনই শুনি কি তুমি বোঝনি ঠাকুর। তুমি কি মুখের বাক্য শুনেছ দেবতা, শুনুনি কো জননীর অন্তরের কথা। বলিতে বলিতে যত মিলি মাঝি দাঁড়ি, বল করি রাখালেরই নীল ছিরিকারি মার বক্ষ হতে। মৈত্রমদি দুই আঁখি ফিরাই রহিল মুখ, কানে হাত ঢাকি দন্তে দন্তে চাপি বলে। কেতারে সহসা মর্মে মর্মে আঘাত এলো বিদ্যুতের কষা, দংশিল বৃশ্চিক দংশ। মাসি, মাসি, মাসি। বিন্ধিল বনহির শলা রুদ্রকর্ণে আসি, নিরুপায় অনাথের অন্তিমের ডাক। চিৎকারে উঠিল বিপ্র, রাখ, রাখ, রাখ। চোখেতে হেরিল চাহে, মূর্ছি আছে পড়ে মোক্ষদা চরণে তার। মুহূর্তের তরে ফুটন্ত তরঙ্গ মাঝে মিলি আর্ত চোখে, মাসি। বলি ফুকারিয়া মিলালো বালো, অনন্ত তিমির তলে। শুধু ক্ষীণ মুঠি বারেকে ব্যাকুল বলে ঊর্ধ্ব পানি উঠে। আকাশে আশ্রয় খুঁজি ডুবিল হতাশে, ফিরাই আনিব তোরে। কহি ঊর্ধ্বশ্বাসে। ব্রাহ্মণ মুহূর্ত মাঝে ঝাঁপ দিল জলে, আর উঠিল না। সূর্য গেল অস্তাচলে।